সাউন্ড ইফেক্ট, যা কিনা যে কোনো ধরনের ভিডিওকে আরো বেশি প্রফেশনাল করে তুলতে সাহায্য করে। আপনি যদি আপনার ভিডিওর জন্য যে কোনো ধরনের সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে চান তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন দুটি ওয়েবসাইট শেয়ার করব যে ওয়েবসাইটগুলো থেকে আপনি কপিরাইট ফ্রি যে কোনো ধরনের সাউন্ড ইফেক্ট খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, পুরো ভিডিও জুড়ে আমি মন্টি রয়েছি আপনাদের সাথে। প্রথমে যে ওয়েবসাইটটির কথা বলবো সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে পিক্সাবে। এই ওয়েবসাইটটি থেকে আপনি হয়তো এর আগে কপিরাইট ফ্রি ছবি কিংবা ভিডিও ডাউনলোড করে থাকবেন, তবে এই ওয়েবসাইটটিতে কিন্তু অসংখ্য পরিমাণ কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট রয়েছে, যেগুলো ছবি এবং ভিডিওর মতো চাইলেই কিন্তু আপনি ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নিচ্ছি কীভাবে আপনি এই ওয়েবসাইট থেকে কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারেন। আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করে নেবেন, দেন এখানে সার্চ বক্সে এসে সার্চ করবেন পিক্সাবে লিখে। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, দেন এখানে সাউন্ড ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে আপনি সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি চাইলে প্লে করে দেখে নিতে পারেন যে সাউন্ড ইফেক্টটি কেমন। দেন এখানে ডাউনলোড আইকনে ক্লিক করলে এই ইফেক্টটি ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া এখানে যে সার্চ বক্সটি রয়েছে এখানে আপনি যে কোনো ধরনের সাউন্ড ইফেক্টের নাম লিখে সার্চ করলে আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি এখানে একটি সাউন্ড ইফেক্টের নাম লিখে সার্চ করছি। তো আমি ডোর ওপেনিং লিখে সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কিছু সাউন্ড ইফেক্ট চলে এসছে। তো এগুলোকে ডাউনলোড করার জন্য এখানে যদি আমি ডাউনলোড আইকনে ক্লিক করি তাহলে এটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করছি, তো এটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমরা সেকেন্ড যে ওয়েবসাইটটির কথা বলবো সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে সাউন্ড বাইবেল। এই ওয়েবসাইটটিতেও আপনি অসংখ্য কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। চলুন তাহলে ওয়েবসাইটটিতে গিয়ে দেখে নিচ্ছি কীভাবে আপনি এর সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করবেন। সো আমরা আবারও চলে আসলাম গুগলে। আসার পর এখানে সার্চ বক্সে সার্চ করব সাউন্ড বাইবেল লিখে। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করব, দেন এখান থেকে সাউন্ড ইফেক্টে ক্লিক করব। দেন আপনি এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন যেগুলো আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তাছাড়া আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সাউন্ড ইফেক্ট এখানে সার্চ করতে পারবেন। তো আমি এখানে সার্চ করে দেখাচ্ছি একটি। সাপোজ আমি এখানে হাহা লিখে সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কিছু সাউন্ড ইফেক্ট চলে এসছে। তো আমি এখান থেকে একটিকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। এই সাউন্ড ইফেক্টটি ডাউনলোড করার জন্য আমি সাউন্ড ইফেক্টের নামের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন চলে এসেছে। এখান থেকে আপনি MP3 বা ওয়েব যে কোনো আকারে সাউন্ড ইফেক্টটি ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে MP3 সিলেক্ট করে দিলাম। তো এবার কিন্তু আমার সাউন্ড ইফেক্টটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানতে পারেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।